আমার হাতে যে ফ্যানটি দেখছেন, তো দেখেন ফ্যানটা আমি হাত দিয়ে ঘুরালে একটা শব্দ করে। তো আমি এসি কারেন্টের সাথে সংযোগ করলাম, ফ্যানটি ঘুরতেছে কিন্তু বিকট একটি বাজে শব্দ করতেছে। এই সমস্যাটি কোথা থেকে আসলো, চলুন সমাধান করে দেখাই। নতুন কিছু করার প্রচেষ্টায় আরএফ ইলেকট্রনিক্স। তো ফ্যানটি খোলার পূর্বে আমরা ফ্যানের মধ্যে একটি মার্কার দিয়ে একটা চিহ্ন দিয়ে রাখবো, যাতে ফ্যানটি খোলার পরেও আমরা ফিটিং করার সময় যাতে কোনো সমস্যা না হয়। তো এখন আমরা ফ্যানের তিন সাইডে যে তিনটি সেফটি নাট দেওয়া থাকে, তো আমরা সেই নাটটি খুলে নেব। ঠিক আছে, তো দেখেন আমরা তিনটা নাট খুলে নিছি। তো এখানে আমরা তিনটি লং নাট লাগাবো, বড় নাট লাগাবো। ঠিক আছে, যাতে আমরা এই নাটের উপরে প্রেসার ক্রিয়েট করে আমরা ফ্যানটিকে খুব সহজেই খুলতে পারি। ভিডিওটি আমি খুবই শর্ট করব, তাই কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। তো চাইলে আমরা নাট বাড়ি দিয়ে এটা আমরা খুলে নিতে পারি, কিন্তু এটা আমরা গ্যাসে আগুন ধরিয়ে এটা আমরা হিট দিব, তাহলে আমরা খুব সহজে এটা আমরা ওপেন করতে পারবো। আর যদি আমরা গ্যাসের হিট না দিই, অনেক ক্ষেত্রে দেখা যায় নর্মাল বডি হলে বডি ফেটে যায়, বা এখানের ভিতরে যে ম্যাগনেটিক চুরিটা আছে সেই চুরিটা তাল হয়ে যায়। ঠিক আছে, খুলে যায়, সেক্ষেত্রে লাগাতে গেলে চুরিটা তাল হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এটা অনেক পুরনো ফ্যান, আশা করি সে সমস্যা হবে না। তারপর আমি রিস্ক না নিয়ে এটা হিট দিয়ে রাখলাম। তো আমি এখানে আঁচড়ে বাড়ি দিলাম, দেখেন এক বাড়িতে কিন্তু খুলে গেছে। সিলিং ফ্যানের যত ধরনের সমস্যা আছে প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হবে। তো আপনারা জানাতে পারেন আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন হয়, কখন কি সমস্যায় পড়েন, আমি আপনাদের পর্যাপ্ত পরিমাণে হেল্প করার চেষ্টা করব। ফ্যানের উপরে যে বিয়ারিংটা আছে 6203, দেখেন বিয়ারিংটা কিন্তু একবার ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই, বাজতেছে না, শব্দ করতেছে না। তো এই বিয়ারিংটা আমরা চেঞ্জ করব না, আমরা নিচের যে বিয়ারিংটি আছে সেটা পোলারের মাধ্যমে খুলে নেব। তো মূলত আমাদের এই বিয়ারিংটাই প্রবলেম। তো অনেক ক্ষেত্রে বিয়ারিং বাদেও আমাদের শেপে সমস্যা থাকলেও এই সমস্যাটা হয়, আর সেক্ষেত্রে অনেক সময় ফ্যান আটকেও যায়। ঠিক আছে, তো সেই বিষয়ে আমরা অন্য সময় ভিডিও দেব। তো দেখেন আমরা বিয়ারিংটা ছুটাই নিছি, এন্ড বিয়ারিংটা অনেকটাই জাম। তো এটা হিট দেওয়ার কারণে জাম হয়ে গেছে, আর আগে বিয়ারিংটা সমস্যা ছিল, শব্দ করতো। দেখেন নিচের বিয়ারিংটা কিন্তু, উপরের বিয়ারিংটা একবার 100% ওকে আছে, আর নিচের বিয়ারিংটা জ্যাম হয়ে গেছে। আমি যদি আবার দেখানোর চেষ্টা করি, দেখেন আমি উপরের প্লেটটা ঘুরাইতেছি। তো এখন আমাদের যে নিচের যে প্লেটটা আছে এটা আমরা ভালোভাবে মুছে নেব। ঠিক আছে, কোনো প্রকার ময়লা যাতে না থাকে। ঠিক আছে, আমি ভিডিওটা অনেক ক্ষেত্রে ফাস্ট করে দিছি, স্কিপ করে দিছি যাতে ভিডিওটা বড় না হয়। এখন আমরা এখানে 6202 বিয়ারিংটা এখানে লাগাবো, যে ছোট সাইজের বিয়ারিংটা। ঠিক আছে, তো এখানে আমরা বিয়ারিংটা দেখেন একবার স্মুথ। ঠিক আছে, তো এখানে আমরা বিয়ারিংটা এটার উপরে রাখবো, আমরা সরাসরি আতুটা বাড়ি দিব না, উপরে পুরনো বিয়ারিংটা দিয়ে তারপরে এখানে বাড়ি দেব, তাহলে বিয়ারিংটা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবে না। ঠিক আছে, এখানে আমরা বাড়ি দিয়ে এটা সুন্দরভাবে বসায় নেব। তো দেখেন আমি বিয়ারিংটা বসাইলাম, আর এখন আমি হাতে নিয়ে ঘুরে যাচ্ছি যে বিয়ারিং এর মধ্যে কোনো সমস্যা আছে কিনা। বিয়ারিং এর মধ্যে কোনো সমস্যা নেই। আমরা ভিডিও শুরুতে যে চিহ্ন দিয়ে রাখছিলাম, তো সেই চিহ্নটা এখন কাজে আসবে। দেখেন আমি উপরে নিচে চিহ্ন দিয়ে রাখছিলাম, আমরা সেই চিহ্ন অনুযায়ী কিন্তু আমরা এই ফ্যানটাকে ফিটিং করে ফেলবো। ঠিক আছে, তো এখানে যে চিহ্ন দিলাম, এই চিহ্ন আর ওই চিহ্ন একসাথে রেখে আমরা এখানে একটা বড় নাট আটকাবো। তো এখানে এটা সুন্দরভাবে বসে যাবে এখন। তারপরে এখানে আমরা উপরে হালকা প্রেসার করব হাতুড়ি দিয়ে বা হাত দিয়ে, কিন্তু এটা অনেক স্মুথ হার্ড বডি। ঠিক আছে, যার কারণে আমি হাতুড়ি দিয়ে এটা প্রেসার দিতেছি। কিন্তু বর্তমানে যে ফ্যানগুলো পাওয়া যায় ওগুলা নর্মাল, ওগুলার ফিটিং এর প্রসেসটা একটু আলাদা। তো ধৈর্য ধরুন, সেই বিষয়ে ভিডিও পাবেন, ইজিলি কিভাবে ওই ফ্যানগুলো ফিটিং করবেন, কোনো প্রকার বডি ক্ষতি হবে না বা বডি টাল হবে না, সেই সিস্টেমটা আমি দেখাই দেব। ঠিক আছে, তো এটা একবারে নর্মাল, কোনো ঝামেলা ছাড়াই এই বডিগুলা খোলা যায় এবং ফিটিং করা যায়। এখানে একটা প্রবলেম হয়েছে, প্রবলেমটা হচ্ছে আমাদের ইয়াটা কিন্তু জাম হয়ে গেছে, তো আমাদের ফিটিংটা একটু টাল হয়েছে যার কারণে। তো এখানে আমরা কিনারে হালকা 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 টেপ করে বাড়ি দেব, সেক্ষেত্রে আমাদের যে টালটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা লুজ দিয়ে দিব নাটটি। ঠিক আছে, নাটটা টাইট দিছি,
লুজ দেওয়ার পর ঠিক আছে, আমরা পুনরায় যে এটা পিটাইয়া হাতুড় দিয়ে পিটাই আমরা এখানে চালটা রিপেয়ার করবো। যে এক সাইডে চাল আছে দেখেন এখানে ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, এখন আবার পুনরায় নাটটা টাইট দিয়ে দিব। টাইট দিয়ে দেখবো যে আমাদের ফ্যানটা কি আবার নতুন করে জাম হয় কিনা। ঠিক আছে, তো আমরা টাইট দিলে বুঝতে পারবো যে এখানে ফ্যানটা কি জাম হলো কিনা। নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। ঠিক আছে, তো দেখেন এখন কিন্তু পুরো স্মুথ ক্লিয়ার। ঠিক আছে, আমি এখন যদি এসি সংযোগ দিই দেখেন ফ্যানটা ঘুরতেছে, কোনো প্রকার শব্দ নাই। ঠিক আছে, তো মূলত আমাদের প্রবলেমটা বিয়ারিং এর মধ্যে ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে নক দিবেন, সেখান থেকে আপনি সাপোর্ট পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।